नमस्कार अनुपम आज तुम्हारे संगे रही तुम्हारा सबाई कैमन आचो तुम्हारे सबा के जाना चैने स्वागत आज के तुम्हारे जो नहीं नतून भिडियो नतून टपिक क्यूब व घन नहीं क्यों खुबी सहज पद्धति क्यूब व घन बेर करते हैं तुम्हारे आज के देख क्यों खुबी सहज पद्धति तुम्हारा क्यूब व घन बेर करते तुम्हारे देख कयेकटी इजी ट्रिक व सहज पद्धति जार सहाजे तुम्हारा खुबी सहज पद्धति मात्र कैक सेकेंडे क्यूब व घन बेर फेलते पर तो चलो शुरू करा जा शुरू करार आगे बोल जरा चैने नतून एस किंबा एखो पर चैनल के सबसक्राइब करनी ता चैनल के सबसक्राइब कर दाओ और नीचे देव बेल आइकन क्लिक कर दाओ जाते तुम्हारा नतून नतून भिडियोगो खुबी सहजे पे पर तो चलो शुरू करा जा आज के भिडियो तुम्हारा सबाई क्यूब व घन बेर आगे शिखे क्यूब व घनटा बेर जो तक कि तीनटे जो संख्या मैं एक संख्या के परपर तीन बार गुण कर लेटा बढ़ो से क्यूब व घन परपर तीन बार गुण कर तुम्हें जरा बेर से क्यूब व घन किंतु ये पद्धति करते गले शांत कम्पिटिटिव एग्जाम तुम्हारा कि अनेकटा समय नेमे कम्पिटिटिव एग्जाम करते गले अनेकटा समय तुम्हारे व्यय हो जाए तो तुम्हारे आज के समस्त बेस्ट इजी ट्रिकगुलो देख तुम्हारे आज के इजी ट्रिकगुलो देख से इजी ट्रिकगुलो भालो करे तुम्हारा लक्ष्य कर से इजी ट्रिकगुलो तुम भालो करे लक्ष्य कर इजी ट्रिकगुलो कर ले तुम्हारा मात्र कैक सेकेंडे क्यूब व घनटा बेर करते पारो तुम्हारे कि क्यी करते हैं एक नये क्यूब तुम्हारे मुखस्त कर खुबी सहज एक्ब एक दर क्यूब आठ तीन क्यूब सत्ताईस चार क्यूब चौषटी पाँच क्यूब एकशो पचिस सात क्यूब तीन सौ तैंतालीस आठ क्यूब पाँच सौ बारह नये क्यूब सात सौ उनतीस ये तुम्हारा क्यूबगुलो मुखस्त रखले क्यूबगुलो मुखस्त रखले तुम्हारा ये करते खुबी सहज है एवं जो क्यूबगुलो को देखा सेगल की कैकटी मेथड को देखा सेगल हे नम्बर स्टार्टिंग विथ वन एक पद्धति साथ ही देखा द्वितीय सेकेंड जो मेथड व पद्धति से नम्बर एंडिंग विथ वन थार्ड नम्बर हे सेम डिजिट थे और चार नम्बर हे डिफरेंट डिजिट एर तो बारे कि संख्या नम्बर एक दिए शुरू हो नम्बर एक दिए शेष हो अथवा सेम डिजिट होते अथवा डिफरेंट डिजिट होते तो चार्टे मेथड तुम्हारे देखो कि क्यूब व घन बेर करते हैं तो तुम्हारे प्रथम एक एग्जाम्पल उदाहरण देखा कि खुबी सहज पद्धति क्यूब बेर करते हैं सपोज धरे ना प्रथम एक एग्जाम्पल सिक्सटीन षोलो ये एक उदाहरण नहीं सिक्सटीन षोलो तो एर क्यूब कि बेर करब साधारण पद्धति करते गले षोलो के षोलो दे गुण करब तरह जेटा बढ़ो ताके षोलो दे गुण करब तो ये करते गले हे अनेकटा समय नेमे तो भालो करे लक्ष्य करो कि षोलो क्यूब बार कर षोलो क्यूब बार कर समय प्रथम कि करते एकक और दशक घर जो अंक रही है भालो करे लक्ष्य करो छय और एक तो प्रथम कि करब एक के लिखब तब कि छय के तरह लिखब बाम दिक्कत इरपर छय स्क्वायर करब छत्तीस तर छय क्यूब करब दुशो षोलो ये तुम्हारे यगल एक थे नय पर्त क्यूबगुल मुखस्त करते तो प्रथम एक लिखल तपर छये छय लिखल छय स्कोयर कर लगे करलम कि छयर क्यूब तो तुम्हें प्रथम लिखे दीची दादा कि छय स्कोयर कर छय क्यूब ठीक है छय क्यूब करपर क्यी करब लक्ष्य करो एरपर जो संख्या लिखे ये लास्ट जो संख्या लिखे ये छय क्यूब ये बद दिए देव दिए सेकेंड जेटा लिखे ये क्यों डबल कर देव छत्तीस डबल कत छत्तीस डबल बहत्तर और छय डबल हे बारो ये लिखे फिलब एब जोग करब क्यों जोग करब एक लक्ष्य करो दोशो षोलो ये छय बसा हाथों कत थक एकुश एकुशे क्यों करब ना एखे लिखब मैंने एकुशर संगे एगल जोग करब एक छः सात दो नय दो तीन पाँच सात बारह तो हाथ कत थक बारो
बारो छः अठारो अठारो बड़े तीस शून्य हाथ थक तीन तीन एक चार तो ये खुबी सहज पद्धति षोलो क्यूब बेर फिलते परि तुम्हारा देखले क्या षोलो क्यूब बार कर तुम्हारा देखा अनेक समय निच्चे तुम्हारा मुखोमुखि करते पर षोलो जो क्यूब बार कर मुखोमुखि हिसाब कर एक छय छत्तीस दुशो षोलो छत्तीस डबल बहत्तर छय डबल बारो छय नाम एकुश ऊपर उठे गल एकुश छत्तीस बहत्तर जो कर लोशो उन्नीस हलो नय थकल ओखने एकशो उनतीस नय थकल बारो ऊपर चले गल बारो छः अठारो अठारो बारो तीस शून्य अच्छा तीन थकल तीन के चार ये चार हजार छियान्ब्बे तुम्हारा षोलो क्यूबा खुबी सहजे बेर करते तुम्हारे देखो हमें नम्बर एंडिंग विथ वन मान एक संख्या जेटा हे एक दिए शेष हो सीधर संख्या क्य होते एक दिए शेष है एम एक संख्या हमें नहीं नब सपोज निल एकाशी एट्टी वन क्यूब एकाशी एर क्यूब क्यों बार करब एर क्यूब क्यों बार कर लक्ष्य करो ये जैसे भाव हमें षोलो क्यूब बार कर स्टार्टिंग विथ वन अर्थात एक दे शुरू होने क्या हो एक दे शेष हो ठीक उल्टो है ये खूब मने रखे एक दे स्टार्टिंग हो जो कि प्रथम एक लिखी तब छय लिखी तब छय स्क्वायर कर क्यूब कर এখানে কি হবে না ঠিক তা উল্টোটা হবে ডান দিক থেকে লিখে আসতে পারি আমরা প্রথমে কী লিখবো এক লিখবো তারপরে আট লিখবো তারপরে আটে স্কোয়ার করব তারপরে কি করব আটে কিউব করব তো আটের কিউব করেছি আটের স্কোয়ার চৌষট্টি আটের কিউব পাঁচশো বারো লিখে নিলাম এবার কি করবো সে একইভাবে ডান দিক থেকে একটা সময় ছেড়ে দেবো তারপরে কি मैं आठ आज आठ डबल कर देव षोलो चौषटी चौषटी डबल हे एक अठाश फिर ए बन दिखे एक छड़ा हो गल एटे जो करब एक षोलो आठ चौबीस चार हाथ थकल दुई दू चार छठ छः चौदह चार हाथ थकल एक सत दस उन्नीस न दुई एगारो एक हाथ थकल एक दुई দুই তিন তিপ্পান্ন তাহলে কত হলো ফাইভ থ্রি ওয়ান ফোর ফোর ওয়ান তাহলে খুবই সহজ পদ্ধতিতে আমরা করে ফেলতে পারছি যেটা আমরা খুবই মুখোমুখি হিসাব করতে পারবো আমি এখানে লিখে দিই একবার তোমাদের বুঝতে অসুবিধা বলে এই একাশি যে লিখলাম একাশি এখানে লিখলাম এইভাবে আর এই যে চৌষট্টি এটা হচ্ছে আটের স্কোয়ার আর এখানে পাঁচশো বারো হচ্ছে আটের তাহলে এইভাবে এগুলো এসছে এগুলো বুঝতে অসুবিধা হলো না ঠিক আছে তা আমি আরেকবার বলে দিচ্ছি যে একাশি কিউব কী করে বের করলাম প্রথমে ডান দিকে একাশি লিখলাম এইট ওয়ান একটু ফাঁকা দিয়ে ফাঁকি দিয়ে এবারে কী করলাম না আটের স্কোয়ার লিখলাম চৌষট্টি তারপরে লিখলাম আটের কিউব পাঁচশো বারো এবারে কী করলাম বাম দিক থেকে সবসময় একটা সংখ্যা ছাড়ব এক ছেড়ে দিলাম দ্বিতীয় সংখ্যাটা তার নিচে রেখেলাম তার ডবল করলাম ডবল হচ্ছে এইটে ডবল হচ্ছে সিক্সটিন আটে ডবল ষোলো তারপরে কি এই পাশে সিক্সটি ফোর তার ডবল করলাম ওয়ান টোয়েন্টি এইট চৌষট্টি ডবল একশো আঠাশ এবার কী করবো এগুলোকে যোগ করব এক যোগ করলে এক হলো ষোলো আটে চব্বিশে চার হলো দুই থাকলো এখন আমরা চৌষট্টি দুই আর একশো আঠাশ যোগ করলাম ঠিক আছে শেষ সংখ্যা তো দুই চার ছয় আট চোদ্দো চার চার চোদ্দো চার বছর হাতে থাকলো এক তো এক সাত একশো সাত বারোশো উনিশ হাতে এখানে উনিশ থাকছে উনিশের সঙ্গে পাঁচশো বারো যোগ করছে নয় দুই এগারো এক হাতে থাকলো এক দুই দুই একে তিন আর একদিকে পাঁচ নামলো তাহলে এইভাবে আমরা একাশি কিউব বা ঘন খুবই সহজে বের করতে পারলাম তোমরা এইভাবে যতগুলো সংখ্যা এক দিয়ে শেষ এগারো একুশ একত্রিশ তোমরা করতে পারো এগারো একুশ একত্রিশ একচল্লিশ তারপর তোমরা করতে পারো একান্ন একষট্টি একাত্তর একানব্বই এভাবে তোমরা সবগুলো করতে পারো একশো এক ঠিক আছে এইভাবে তোমরা সবগুলো সংখ্যা করতে পারো আর গেল কি সেকেন্ড মেথড তো যেটা হচ্ছে নাম্বার হচ্ছে এন্ডিং উইথ ওয়ান এবার তোমাদের দেখাবো যে সেম ডিজিটের একটা সংখ্যা সেম ডিজিটের একটা সংখ্যার কিউব কী করে বার করবো সাপোজ আমি নিয়ে নিলাম
সাপোজে আমি নিয়ে নিলাম কত 55, এর কিউব কী করে বার করবো? 55 অর্থাৎ 55 কিউব কী করে বার করবো? এর জন্য কী করবো? আগে এগুলো যেমন করছিলাম যে এটার ক্ষেত্রে প্রথমে 1, তারপরে 6, তারপর তার স্কোয়ার, তারপর তার কিউব করছিলাম, এখানে একটা গুণটো করছিলাম, এখানে কিন্তু প্রসেসটা পুরোটাই অন্য। কী করবো না হচ্ছে, এখানে যেমন 1, 6 স্কোয়ার কিউব করছিলাম, এখানে কী করবো না প্রত্যেকটারই আমরা যাতে একই সংখ্যা এগুলো কিউব করে নেব। কিউব কত হবে না 125 125 125 এবং 125, এইভাবে 5 কিউব করে লিখে নিলাম 125 125 125 125, অর্থাৎ 125 করে 4 লিখলাম। ঠিক আছে, এবার কী করবো না এগুলো যেমন হবে করি ডবল করি, 125 ডবল করে নেব, কত হবে 250 250, 125 ডবল এখানেও করব 250। এবার সেই একই পদ্ধতি যোগ করব, যোগ করলে কী করে করবো না এখানে 5 হাতে থাকলো 12, তাহলে কী হবে 2 5 7, 1 2 3 5 8, এই 3 অর্থাৎ 38 কত হচ্ছে, এদিকে চলে আসছে। আর একবার দেখে নেব, একবার 5 থাকছে 12, 12 এখানে বসালাম, 2 5 7 হাতে কত থাকছে, 1 2 3 5 8, আর 1 2 3 38, এটা যোগ করবো 8 5 13, হাতে থাকছে 1 4, 4 2 6 6 5 11, হাতে থাকছে 1 2 2 4, এটা কত থাকছে 41, 1 5 6 12 4 16, এটা কত হচ্ছে 1 6 6 3 7 5। তোমরা খুবই সহজে তাহলে এটা করে নিতে পারবে। এভাবে যখন তোমরা 55কে এমনি গুণ করে করবে তখন অনেকটা সময় নেবে, ঠিক আছে, কিন্তু এই ক্যালকুলেশনটা তোমরা মুখোমুখি করতে পারো, দু একবার প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করে দেখবে এটা তোমরা খুবই সহজে মুখোমুখি করে ফেলছো। তো এভাবে করলে আমি তোমাদেরকে উপরে একবার লিখে দিই যে এটা কীটা আসছে না, 5 কিউব পড়েছি। তো এখানে যেটা আমি করছি এই উপরে এই জিনিসটা তোমাদেরকে মনে রাখতে হবে, উপরের এই জিনিসগুলো তোমরা যদি মনে রাখতে পারো তাহলে খুবই সহজ হয়ে যাবে। এই যে এক কোণটা যখন 1 দিয়ে স্টার্টিং হচ্ছে তখন কী করছি, যখন 1 দিয়ে এন্ডিং হচ্ছে তখন কী করছি, আর যখন সেম ডিজিট হচ্ছে তখন কী করছি, এই যে উপরে জিনিসটা যেটা লিখলাম এই জিনিসগুলো তোমরা মনে রাখলে আর তো সব পদ্ধতি একই তোমরা খুবই সহজে করতে পারো। এবার লাস্ট যে মেথডটা পদ্ধতিটা আমি আসবো সেটা হচ্ছে কি ডিফারেন্স, সেটা হচ্ছে ডিফারেন্ট ডিজিট থাকলে আমরা কী করবো। এতক্ষণ তো একটা মানে নির্দিষ্ট রুলে ছিল, এবার কিন্তু ডিফারেন্ট ডিজিট কখনো 34 হতে পারে, কখনো 78 হতে পারে, কখনো 59 হতে পারে, এখানে সংখ্যায় কোনো মিল থাকছে না, একই রুলে থাকছে না, তখন কী করবো না সেটা এবারে দেখে নাও। সাপোজ আমি একটা এক্সাম্পল নিয়ে দেখাচ্ছি, 39 এই একটা এক্সাম্পল নিয়ে দেখাচ্ছি আমি কত না 39 এর কিউ আমি বের করবো। ঠিক আছে, এর কিউ বার করার পদ্ধতি কি না এখানে কী করবো, প্রথমে 3 কিউব লিখবো 27, তারপরে কী করবো না এদিকে হচ্ছে লাস্ট একটা ডিজিট লিখবো সেটা হচ্ছে 9 কিউব 729। ঠিক আছে, মাঝখানে কী করবো না 3 স্কোয়ারের সঙ্গে 9 গুণ করবো, 3 স্কোয়ার 9, তার সঙ্গে 9 গুণ করলে 81, এখানে 9 স্কোয়ার তার সঙ্গে 3 গুণ করবো, 81 3 243। তোমাদেরকে বোঝার সুবিধার জন্য আমি লিখে দিচ্ছি, এটা কী করলাম 3 কিউব করলাম, এটা করলাম 3 স্কোয়ারের সঙ্গে 9 গুণ করলাম, অর্থাৎ কী করলাম না যে সংখ্যাটা থাকবে সেটা স্কোয়ার করবো, তারপরের সংখ্যা মানে তারপরের সংখ্যা মানে এইখানে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যা দিয়ে গুণ করবো। সাধারণত অনেকে করে ফেলে কি যে এখানে যে সংখ্যাটা আছে তার সঙ্গে পরের সংখ্যাটা গুণ করবে, পরের সংখ্যা নেই এই সংখ্যাটা মানে 3 পরে 4 সেটা দিয়ে নয়, 3 পরে এখানে 9 আছে সেই 9 দিয়েই গুণ করতে হবে। এখানে করে অনুরূপভাবে 9 স্কোয়ারের সঙ্গে আগের সংখ্যা 3 দিয়ে গুণ করবো, এখানে তো 9 কিউব হবে, এইভাবে ব্যাপারটা হবে।
তোমরা দেখে নাও, এটা মনে রাখবে, এই জিনিসটাই মনে রাখলে তোমরা খুব সহজে করতে পারবে। এবারে একই নিয়ম যেভাবে করি আমরা, এখানে সেকেন্ড যে মানে ডান দিকে সেকেন্ড যে সংখ্যাটা আছে তা ডবল করবো, 243 ডবল হচ্ছে 486, 486। এদিকে 81 ডবল কত হবে, 162 লিখে ফেলবো। এবারে এটাকে আমরা যোগ করব, যেমন হবে যোগ করেছি 9, 729 যোগ করলে 9 হচ্ছে, হাতে থাকছে 72, হাতে 72 থাকছে, 2, 3, 5, 6, 11, 1, 2, 3, 5, 6, 11, 1, হাতে থাকছে 1, 5, 8, 13, হাতে থাকছে 1, 3, 4, 7। তাহলে এখানে কত হচ্ছে, এখানে আরেকবার দেখে নাও যোগটা, 2, 3, 5, 5, 6, 11, 1, হাতে থাকছে 1, এখানে 7 আছে না, 8, 4, 12, 8, 20, হাতে থাকছে 2, 2, 4, 4, 4, 8, তাহলে এখানে চলে আসলো 80। তাহলে এখানে হাতে থাকছে কত না, 80, তো 80 সঙ্গে যোগ করব 0, 1, 2 যোগ করে কত হচ্ছে 3, আর 16, 8, 16, 6, 22, এদিকে 1, হাতে কত থাকছে 32, এই 32 সঙ্গে 27 যোগ করে দেবো হবে 59। তাহলে এইভাবে খুবই সহজ পদ্ধতিতে আমরা 39-এরও কিউব অর্থাৎ ঘন বের করে নিতে পারলাম। তো তোমরা দেখলে কি করে আমরা খুবই সহজ পদ্ধতিতে কিউব বা ঘনটা বের করে ফেললাম কয়েকটা ইজি ট্রিকের মাধ্যমে। তোমরা মনে রাখবে 1 থেকে 9 পর্যন্ত কিউবগুলো এবং 4টা মেথড পদ্ধতি, যে নাম্বার স্টার্টিং উইথ 1 অর্থাৎ যে সংখ্যাটা 1 দিয়ে শুরু হচ্ছে, নাম্বার এন্ডিং উইথ 1 অর্থাৎ যে সংখ্যাটা 1 দিয়ে শেষ হচ্ছে, সেম ডিজিট অর্থাৎ যেটা সংখ্যাটা দুটো ডিজিটই একই হচ্ছে, যেমন 22, 33, 77, এই সংখ্যাগুলো, 4 নম্বরে আসে ডিফারেন্স ডিজিট যেটা হচ্ছে ভিন্ন ভিন্ন সংখ্যা অঙ্ক দিয়ে তৈরি হচ্ছে, 34, 78, 59, এইভাবে। তোমাদেরকে আমি এই এক্সাম্পলগুলো দেখালাম, তোমরা আরও কয়েকটি এক্সাম্পল মানে সংখ্যা নিয়ে নেবে, সংখ্যা নিয়ে প্র্যাকটিস করবে, এইভাবে প্র্যাকটিস করতে থাকলে দেখবে তুমি নিজেরাই সেটা মুখে মুখে করতে পারো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আমার এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ জানাই। আমি তোমাদেরকে আরও একবার বলবো, যারা আমার চ্যানেলে নতুন এসছো, প্লিজ অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে করে তোমরা নতুন নতুন ভিডিওগুলো পেতে পারো। থ্যাংক ইউ, ধন্যবাদ।